তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি দেবী চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি কি করে খুব সহজে স্বাস্থ্যকর খাবার বানিয়ে তোমরা খেতে পারো। দেখো, খাবার তো সবাই বানাও আর খাওয়া দাওয়া তো সবাই করো, তাই না? কিন্তু আজকালকার দিনে এসে এখনকার এই সময়টাতে দাঁড়িয়ে আমাদের যা সমস্যা, প্রচুর সমস্যা। আমরা প্রচুর তৈলাক্ত জাতীয় খাবার খেয়ে যত টেস্টি মুখরোচক খাবার খাই, বাইরের খাবার খাই, সেই করে কিন্তু আমাদের শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। আর বাড়িতে অনেকেই অসুস্থ থাকে, তাদের জন্য খুব তেল কম দিয়ে কীভাবে কী রান্না করব বুঝে উঠতে পারি না। আর আজকে আমি যে রান্নাটা দেখাবো একদমই তেল মশলা নেই বললেই চলে, শুধু জল দিয়ে রান্না। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো, শুধু জল দিয়ে রান্না আজকে তোমাদেরকে আমি দেখাবো। এতটা স্বাস্থ্যকর আর খেতেও খুব টেস্টি হয়। বিশ্বাস না হলে একবার বানিয়ে খেয়ে দেখো। তো এখানে প্রথমেই আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি। তো সবজিগুলো প্রথমে দেখো কি কি বানিয়েছি। এখানে আমার আছে মিষ্টি কুমড়ো, আর এখানে আছে এই যে কচুর মুখি, যেটা হয় মুখি কচু, সেটা। তার সঙ্গে দিয়েছি আলু আর বেগুন। এটাই হচ্ছে আমার সবজি, এটাই ছিল তাই আমি এটাই দিয়েছি। তোমরা চাইলে বিভিন্ন ধরনের সবজি এর মধ্যে অ্যাড করতে পারো, আর কিছু না থাকলে আমার মতো এরকমই করতে পারো। কারণ দেখো, আমি বাইরে আছি, এখানে ভালো সবজি পাওয়া যায় না খুব একটা। বিভিন্ন ধরনের সবজি এখানে নেই, যাও 2-4টে সবজি পাওয়া যায়, সব কিছু জলে ডুবিয়ে রাখা, সেগুলো রান্না করে খাওয়া যায় না আর কি, এক কথায়। যার জন্য কিছু কিছু জিনিস যেগুলো একটু ভালো পাওয়া যায়, তো সেগুলোই নিয়ে এসেছি। আর এই যে দেখো, আমি এখন নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নেব। তো আমি বটিদা দিয়ে একটা মাথা থেকে চিড়ে নিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবে, কেননা শুকনো লঙ্কা খাওয়া কিন্তু অতটা ভালো নয়, তবুও আমরা খাই কারণ খেতে হয় তাই। তো চলো ঝটপট আজকে রান্নাটা করে নিই। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের কাছে এটুকু অনুরোধ করব, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি। এই যে একটা রান্না যেখানে হাফ ঘন্টা লাগবে, সেটা ভিডিও করে করতে গেলে 1 ঘন্টার উপরে লাগে। তোমরা যারা ভিডিও করো, কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা কিন্তু জানবে একটা ভিডিও করে এডিট করে পোস্ট করতে কতটা সময় লাগে। এরপরে দেখো, আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াই বসিয়ে দিয়ে এতে আমি জল দিয়ে দেবো। শুধু জল দিয়ে রান্না বলেছি, তাই প্রথমে দেখো জল। তো এখানে আমার সবজি যতটা আছে, সবজি অনুযায়ী জলটা নিয়ে নেবে, যে আমার সবজিটা সেদ্ধ হতে ঠিক কতটুকু জল লাগবে। আমার সবজিটা এখানে ভালোই আছে, আমি 2 মগ পরিমাণ জল দিয়েছি। আমার মগটা কিন্তু ছোট, ঠিক আছে? তো সবজিটা যেন তোমরা তো বুঝতেই পারো যারা রান্না করো, সবজিটা ঠিক কতটা জল লাগবে, সেই জলটা আগে দিয়ে দিবে। তারপর জলটা একটু ফুটে উঠলে, গরম হয়ে ফুটে উঠলে, তখন সবজিটা ঢেলে দিবে, যেভাবে আমি ঢেলে দিলাম, ঠিক আছে? তো এইভাবে দিয়ে রেখে দাও সেদ্ধ করার জন্য। তো এটা সেদ্ধ হতে থাক, তাতে আমি এই যে দেখতে পাচ্ছ জল, এটা হচ্ছে জিরে জল। তো জিরে জলটা আমি খেয়ে নেবো। জিরে জল বলতে কি বলো তো, জিরে আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, আর সকালবেলা এটাকে আমি গরম করে নিয়েছি, গরম করে খাচ্ছি। কিন্তু গরমটা একটু বেশি হয়ে গেছে, মনে হচ্ছে জিভটা আমার পুড়ে গেল, বুঝতে পারলে বন্ধুরা? তাই রেখে দিচ্ছি, একটু পরে আবার খাবো। এটা খাওয়া খুব ভালো, আমি এটা খাই শুধুমাত্র আমার পেটে ব্যথা সেই জন্য। তো তোমরা এমনিতেও খেতে পারো, অনেকে রোগা হওয়ার জন্য খায়, বিভিন্ন কারণে খায়, আমি পেটে ব্যথার জন্যই খাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, যাদের গ্যাসের প্রবলেম আছে, এমনি আরও অনেক অনেক কিছু থেকে কিন্তু রক্ষা করে এই জিরে আর মৌরি ভেজানো জল। এরপরে দেখো, আমি এই সবজিতে দিয়ে দিলাম লবণ। আর তোমরা যদি জিরে ভেজানো জল খেতে চাও, ইউটিউব দেখে সার্চ করে দেখে নিতে পারো কী কী গুণাগুণের আছে, ঠিক আছে? তো এরপরে দেখো, আমি রান্নাটা কমপ্লিট করি। তো এদিকে দেখো, লবণ দিয়ে দিলাম, ওটা সেদ্ধ হতে থাক। আমি তাতে একটু আদা কুচিয়ে নিই, কারণ আদাটা তো দিতেই হবে, নিরামিষ রান্না যেহেতু, তাই কিন্তু আদা লাগবে। আদা ছাড়া কিন্তু একদমই ভালো লাগবে না, আদাটা তোমরা দিবে। যদি বেটে দাও সেক্ষেত্রেও হবে, আর যদি ভাবো না আমি থেতো করে দেবো, সেটাও কিন্তু হবে, থেতো করে দিতে পারবে, ঠিক আছে? তো পরিমাণ মতো একটু আদা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, সবজি যতটা যে এইটুকু আদা আমার লাগতে পারে, সেইভাবে কিন্তু তোমরা আদাটা দিয়ে দেবে। তো এখানে একটু ধুয়ে নিলাম পরিষ্কার জল দিয়ে। আর বুঝতে পারছো এখানে সেরকম কোনো জিনিসপত্র, কারণ এখানে ভাড়া থাকি, আমি দূরে এসেছি, এখান থেকে কোনো জিনিস আমি নিয়ে যেতে পারবো না, তাই এখানে যত জিনিস কম থাকবে ততই ভালো। এরপরে দেখো, আদাটা থেতো করার জন্য আমার কাছে এই মুহূর্তে কিছু নেই, সেই জন্যে যে এইরকম একটা কাঠ আছে, কাঠ নয়, এটা একটা অন্য কিছু কাটার আর কি। তো ওটা দিয়েই আমি এই
থেতোটা করে নিচ্ছি। দেখো ভালো থেতো হয় না, বুঝলে, এটা দিয়ে যেহেতু কাঠের টুকরো দিয়ে কি ভালো থেতো হয়, তার মধ্যে আবার পাতলা কাঠ, মোটা হলে তাও হতো। কিন্তু দেখো নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, সেই জন্য আমি কিন্তু এটাই করে নিচ্ছি যেভাবে যতটুকু হয়। ঠিক আছে, তো চলো আদাটাকে থেতো করে নিই। আর তোমাদের কাছে তো অবশ্যই শিলনোড়া থাকবে, শিলনোড়া না থাকলেও এটা থেতো করার জন্য নিশ্চয়ই অন্য কোনো পদ্ধতি অবশ্যই থাকবে, সেটা দিয়ে করে নেবে। আমারটা ভালো হবে না, একটু কেমন যেন থাকে। এরপর দেখলাম সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই তো সবজিগুলো একটা বাটিতে নামিয়ে রেখেছি। এরপর কড়াইটা আবার দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেল। গরম হওয়ার পর দেখো আমি একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো, মানে যে খুব তেল দেবে না, অল্পই তেল দিতে হবে, কেননা যেহেতু এটা মানে মশলা ছাড়া রান্না। আর আমি কিন্তু সবজিতে একদমই হলুদ দিইনি, তোমরা চাইলে হলুদ দিতে পারো, হলুদ ছাড়া। এ পর্যন্ত শুধু লবণ দিয়েছি, ঠিক আছে। তো এরপর দেখো আমি একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, তোমাদের হাতের কাছে তেজপাতা থাকলে দিয়ে দিতে পারো, আমার কাছে নেই তাই আমি দেবো না। এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়ে একটু পুড়ে গেলে, মানে পাঁচফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আদা, যেটা কুচিয়ে রাখা মানে থেতো করে রেখেছি আদাটা, সেই আদাটা এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢেলে দেবো সবজিটা। দেখো আদাটা দেওয়া হয়ে গেল, এবার একটু নেড়ে চেড়ে নিই, না হলে পুড়ে যাবে, তাই না। তো আর আমার কড়াইটা তো দেখতে পাচ্ছ, কড়াইটা কেমনই যেন তাড়াতাড়ি গরম হয়ে যায়, কিসের কড়াই যে এটা ভগবান জানে। এরপর দেখো আমি ঢেলে দিচ্ছি সবজিটাকে। এই যেভাবে ডাল সমারা দাও সেইভাবে কিন্তু সমার দিতে হবে। তো সমারা দেওয়া হয়ে গেল, সমারা দেওয়া হয়ে গেলে এবারে কিছু সময় এটাকে জাল করার জন্য রেখে দাও, যেন যে দেখো আমার সবজিটা কিন্তু জল জল আছে, তাই না, জলটা কমে যাবে। এরপরে যেহেতু নিরামিষ রান্না, তো হালকা একটু চিনি তোমরা অ্যাড করতেই পারো, নিরামিষের জন্য নয়, আমি নিরামিষ রান্না করি না, কিন্তু যেহেতু মিষ্টি কুমড়ো আছে, তো মিষ্টি কুমড়োটা কী হয়, অনেক সময় মিষ্টি হয় না, আর মিষ্টি কুমড়ো মিষ্টি না হলে খেতে ভীষণ বাজে লাগে। সেই জন্য একটু চিনি তোমরা অ্যাড করতে পারো, তাতে করে কি হবে বলো তো, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এই দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, খেয়ে দেখেছি, সেই জন্য তোমাদেরকে বললাম ঝটপট করে এভাবে বানিয়ে খেয়ে দেখো। ওকে, সবাই ভালো থেকো।